ভেসে যাচ্ছি। আমি দেখছি যে সুন্দরবনে আসলে কিছু দেখতে পাওয়া যায় কিনা। আমরা অলরেডি টার্ন নিয়ে ফেলেছি, এটা অলমোস্ট 270 ডিগ্রি টার্ন নিয়েছে। আমার বিশ্বাস হচ্ছে না আমি সুন্দরবনে গেছি। সুন্দরবন নিয়ে সেই ছোট্টবেলা থেকে পড়াশোনা। সুন্দরবনে সে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পারলে অনেক ভালো হতো। এটা কী হয় হয়তো সুন্দরবন যে দেখতে পাচ্ছি এটাই অনেক অনেক বেশি আনন্দ হচ্ছে। আমরা এখানে সবাই আমাদের ট্রলার বলি বা তার রাইড অর্থাৎ আমি সেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ট্রলারের নাম হচ্ছে গরম জল আরবারিয়া আন্দারমানি এবং আপনাকে আমার যোগাযোগ করতে পারেন। আর এই যে সুন্দরবনের কথা কিছুদিন ধরে শুনে এসেছি আর সুন্দরবন দেখতে খুব ভালো লাগছে। সুন্দরবনের এখন ঢাল ভেসে যাচ্ছি, মানে এর থেকে আনন্দের বা একটু কী বলে আমার জন্য থ্রিলিং এখন পর্যন্ত কিছু হয়নি। হয়তো সামনে ইনশাল্লাহ অস্ট্রেলিয়া যাবো, তখন অনেক আর অনেক বাট নিজের দেশে এই ছোট্টবেলা থেকে শুনে আসা গল্প আজ একদম চোখে দেখতে পেরে আমার খুবই ভালো লাগছে। রুশাফি আমাকে বলছো আমরা টিভিতে আসলে
2টা রুম পাইছিলাম পুতুলা পর্যন্ত, ওখানে 30% ডিসকাউন্ট পাইছিলাম বুঝছো। Reached our destination. ওখানে জঙ্গলবাড়িতে 30% ডিসকাউন্ট পাইছিলাম ওই যে ভাইয়ার জন্য, 5 to 10 minutes. মামুন ভাই যেটা ততক্ষণ মামুন ভাই যাবে বলছিল, তো 3 রুম তো ওখানে ছিল না, 3 রুম পরে সুন্দরবাড়িতে ছিল, তো মিস হয়ে গেল। জঙ্গলবাড়িটা বেশি সুন্দর ছিল। না সুন্দর যেটা বেশি না জঙ্গলবাড়িটা Our rider এটা সুন্দর বেশি। আর আমাদের মধ্যে রাউন্ডের পছন্দ। to right hand side. হ্যাঁ না না সুন্দর সুন্দর বেশি ভাই, তুই বেশি জানো জানো। আমি তো সুন্দরই পছন্দ করি। সুন্দরই তো সুন্দর। আমি জঙ্গলবাড়ি দেখছি, ভালো করে দেখছি। আমি বলি বললে এখানে আছে। চলে আসছে একটা So this is pretty amazing. আমাদের লাগেজগুলো নিয়ে আসা হচ্ছে। সো আমরা অলরেডি আমাদের সেই রিসোর্টের যে প্ল্যাটফর্ম রয়েছে, একদম বেসিক প্ল্যাটফর্ম বা বেস প্ল্যাটফর্ম, সেখানে রয়েছি। রুশমণি অলরেডি চা নিয়ে ফেলেছে। এখানে দোলনাও রয়েছে। প্লিজ বি সিটেড হিয়ার। ভাইয়া আমাদের চা দিচ্ছি, থ্যাংক ইউ ভাইয়া। কি নাম আপনার? দেবাশিস দেবাশিস দাদা, থ্যাংক ইউ দাদা। ওয়াও, আমাকে ফোনটা দিন। সত্যির কথা ভক্তির কথা। না এগুলো কি এগুলো কলকাতা? চল ফ্রেশ হয়ে নেই। কটা বাজে? ও মা 3টে। ফ্রেশ হয়ে নেই বলতে কি জানি, এটা অফ করে দাও তো, এসিটা সেট করবে।